ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রিম্পা svlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো ভিডিওটা কি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন আমি সব কাজ সেরে নিয়েছি, আমার মা যেহেতু বাড়িতে নেই তো সেই জন্য সব কাজ আমাকেই করতে হলো। এখন আমি সব কাজগুলো করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। তো আমি রান্না করবো, এখন কী রান্না করবো সেই রেসিপিটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এর আগে আমি কখনো রান্না করিনি, তো জানি না ভিডিওটা কেমন হবে আর রান্নাটাও খেতে কেমন হবে জানি না, আদৌ খাওয়া যাবে কি যাবে না। তবেও ভাবলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায়। তো তার জন্য ভিডিওটা চলো দেখে নাও। তো সবার প্রথমে আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন পেঁয়াজ জিরে লঙ্কা আলু আর চিকেন। এগুলো আমি এখন সবগুলো মশলাগুলো আর কি মিক্সিতে মশলাটা করে নেবো। তো চলো আগে মিক্সিতে মশলাটা করে নিই। তো আমি এখানে নিয়ে নিয়েছি, এবার মশলাগুলো এর মধ্যে দিয়ে আমি এটাকে গুছিয়ে মশলাটা করে নেবো। তো এরপর আমি একটু মশলাগুলো জল দিয়ে নেবো যাতে মশলাটা ভালো হয়। তো সেজন্য একটু জল দিয়ে নিলাম, জল দিয়ে রেডি করে নিয়ে এবার মশলাটা করে নেবো। তো চলো মশলাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মশলা করা কমপ্লিট। এবার আমি এটা মশলাটা প্লেটে ঢেলে রাখবো। মশলাটা প্লেটে ঢেকে রেখে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এরপরে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম, এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম আগের থেকে কেটে রাখা আলুগুলো। তো এরপর আলুগুলোকে একটু সামান্য নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এরপরে আমি আলুগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো আলুগুলো ভাজা আমার প্রায় একটু কমপ্লিটই হয়ে এসছে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়েছে, এবার আমি আলুগুলোকে তুলে নিয়েছি। এরপরে আমি আবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি মশলাটা করার জন্য। তেলটা একটু গরম হয়ে গেলে তারপরে মশলাটা দেব। তো তেলটা একটু গরম হয়ে যাক ততক্ষণে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আগের থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা কেটে নিয়ে এবার আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো চলো পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজটাও প্রায় ভাজা হয়ে এসেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি চিকেনটাই একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম একটু পরিমাণ মতন লবণ, তারপরে পরিমাণ মতন দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে আমি
মাখিয়ে নেব ভালো করে। চিকেনটা আমার এখানে মাখানো হয়ে গেছে, এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো তারপরে এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আগের থেকে করে রাখা সব মশলাগুলো দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা দিয়ে দেবো ওর মধ্যে। তো মশলাটা কষিয়ে নিয়ে আমি ততক্ষণে তোমরা দেখতে থাকো। এরপর আমি দিয়ে দিলাম আগের থেকে কেটে রাখা টমেটো কুচিগুলো, যাতে একটু অয়েলি হয়, তার জন্য টমেটো কুচিগুলো আগের থেকে দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে আর মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবো ভালোভাবে। মশলাটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে যেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাংসটা আমি এখানে মশলার ভিতরে দিয়ে দেবো। এবার মাংসটা দিয়ে নিয়ে আমি এটাকে কষিয়ে নেবো ভালো করে নাড়াচাড়া করে। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি মাংসের ঝোল করব, মানে কষাটা করব না, সেই জন্য আমি এখানে জল গরম করতে বসিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম আগের থেকে কেটে রাখা আলুগুলো, মানে যেগুলো ভাজা করে নিয়েছিলাম সেগুলো দিয়ে এবার মাংসটা ভালো করে কষিয়ে নেব। আলু আর মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ এখানে আমার মাংসটা পুরো কষানো হয়ে গেছে। এবার গরম জলটা আমি দিয়ে দিলাম। তো জলটা দিয়ে এরপর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর দেখতেই পাচ্ছ আবার খুলে মাংসটা কত সুন্দর মানে সিদ্ধ হয়ে গেছে আর ফুটছে কত সুন্দর। চলো দেখে বলো আমার রেসিপিটা কেমন লাগলো। ভালোবাসা যদি পাগল পাগল না লাগে, প্রেম ভরা ওই চোখের তলায় কালি না থাকে, শান্ত করে তোকে চিন্তা হয়ে ফিরে আসবো, তোকেই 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 ভালোবাসবো ও সজনী, তোকে তোকে তোকেই ভালোবাসবো আমি, তোকে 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 ভালোবাসবো ও সজনী। করে আমি চলে এসেছি এখন তোমাদের সঙ্গে, দেখতেই তো পারলে তোমাদের সঙ্গে কী শেয়ার করলাম ভিডিওটা। আমি এখন রান্না করেছিলাম চিকেনটা রান্না করা হয়ে গেছে, এখন সব কিছু গুছিয়ে গেছে চলে এসেছি ভিডিওটা তোমাদের সঙ্গে আবার কন্টিনিউ করতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো অবশ্যই আমার পাশে দেখো আর ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।